আজ একটা কথা বলবো, দয়া করে রাগ করো না। কি বলবে বলো। আর তুমি এমন করে বলছো কেন? আমাদের সম্পর্কটা আর চলছে না, আমি আর থাকতে পারছি না। মানে তুমি ব্রেকআপ করতে চাইছো? হ্যাঁ, দয়া করে বোঝার চেষ্টা করো, আমি নিজেকে হারিয়ে ফেলছি। তুমি কি কাউকে পেয়েছো? তুমি কি আর ভালোবাসো না আমাকে? না, কেউ নেই, কিন্তু এখন মনে হয় ভালোবাসা শুধু কষ্টই দেয়। তাহলে এতগুলো রাত তোমার আমার সেই ছোট ছোট স্বপ্নগুলো, সেগুলো কি সব ভুল ছিল? ভুল না, স্মৃতি, যেগুলো কেবল ব্যথা দেয় এখন। আমি কি তোমার জন্য যথেষ্ট ছিলাম না? তুমি ছিলে, আজও আছো, তাই তো কষ্টটা আরো বেশি। তাহলে দয়া করে থেকে যাও। তুমি চলে গেলে আমি নিজেকে হারিয়ে ফেলবো। আমরা শুধু একে অপরকে ভালোবাসি, কিন্তু বুঝতে পারছি না। তুমি আমাকে আর একটা সুযোগ দাও, আমি বদলাবো, তোমার জন্য, আমাদের জন্য। তোমাকে বদলাতে হবে না, তুমি যেমন, আমিই ভুল বুঝেছিলাম। তুমি একবার শুধু ফিরে তাকাও। আমি আজও দাঁড়িয়ে আছি, হাতে সেই পুরানো চিঠি নিয়ে, যেখানে শুধু তোমার নাম লেখা। আমার খুব কাঁদতে ইচ্ছা করছে। কেঁদো না, আমি আছি তো, এখনও আছি, তুমি শুধু থেকো। হ্যাঁ, রাত হয়েছে, ঘুমিয়ে পড়ো, কাল কথা বলবো, কেমন? এইভাবেই তাদের প্রেম চলতে থাকে, কখনো কান্না, কখনো হাসি, কখনো ব্রেকআপ। তুমি ঘুমিয়েছিলে কাল রাতে? না, তুমি যখন বললে সব শেষ, তখন আর চোখের পাতা নামেনি। আমার দোষ হয়তো অনেক, কিন্তু তোমার ভালোবাসা আমাকে দম বন্ধ করে দেয় মাঝে মাঝে। ভালোবাসা দম নয়, আশ্রয় হবার কথা। তুমি দূরে যেতে চাইলে আমি আজও কাছে টেনে নিই। এটাই কি আমার অপরাধ? তুমি কি এখনো আমায় ভালোবাসো? প্রতিদিন, প্রতিটা নিঃশ্বাসে তুমি থাকো বলেই আমি বাঁচতে শিখেছি। কিন্তু আমরা তো অনেক বদলে গেছি। তবু ভালোবাসা বদলায়নি। তুমি কাঁদলেও আমি এখনও চুপচাপ পাশে বসে থাকতে চাই। তুমি কি বিশ্বাস করো আমরা আবার একসাথে থাকতে পারি? বিশ্বাস না করেও তবু চেষ্টায় থেকেছি। তোমার নামটা আমার চোখে আজও কবিতা হয়ে ভাসে। তাহলে আমি যদি বলি আবার শুরু করতে চাই? শুরু না, চলো আবার এমন কিছু করি যার কোনো শেষ নেই। আজ দেখা করো, একটু চুপচাপ বসে থাকবো দুজন, কিছু না বলেও সব বলে ফেলবো। যতবার তুমি বলবে আমি ততবার আসবো। তুমি হাত ধরলে আমি ছাড়বো না, কোনো দিনও না। এরপর তারা দুজন দুজনের সাথে দেখা করে। তুমি আজ এসেছো, ঠিক যেভাবে বলেছিলে, চুপচাপ এসে দাঁড়াবে। তুমি জানো তো, তোমার একবার বলা মানেই আমার জন্য প্রতিজ্ঞা। আজকে আমাদের সেই পুরনো স্কুলের বেঞ্চে বসে আছি, সব কিছু ঠিক আগের মতো, শুধু আমরা একটু পরিণত। তুমি আগেও সুন্দর ছিলে, আজকে শুধু চোখটা আরও গভীর হয়েছে। তুমি এখন কম কথা বলো, আগে তো সারাক্ষণ পাগলের মতো বকতে। তুমি হারানোর পর বকবক করার মানুষটাই তো হারিয়ে গেল। আমরা আবার একসাথে থাকলে হারাবো না কখনো। তুমি থাকলে আমি হারিয়ে যেতে রাজি, তোমার ছায়ায়, তোমার কান্নায়, তোমার হাসির ভেতরে। আজ তোমার হাতটা ধরলাম, আগে যে হাতটা ছেড়ে দিয়েছিলাম আর ছাড়বো না। তুমি ছাড়লে আমি আর পারবো না দাঁড়াতে, এই হাতটাই আমার শেষ আশ্রয়। তুমি এখনো বিশ্বাস করো আমাদের ভালোবাসা টিকে থাকবে? তোমার চোখে চোখ রাখলে আমি আর কিছু বিশ্বাস করতে পারি না। শুধু মন বলে এই তো আমার মানুষটা। চলো এবার বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ চলো। তারপর তারা বাড়ি চলে আসে। কিছুক্ষণ পর আবার তাদের কথা হয়, আর এই কথাগুলোই হয়তো তাদের জীবনের শেষ কথা। তুমি আজ খুব সুন্দর লাগছিলে, মনে হচ্ছিল পুরনো দিনগুলো ফিরে এসেছে। তোমার পাশে বসে এক মুহূর্তের জন্য বিশ্বাস করেছিলাম সব ঠিক হয়ে যাবে। তাহলে চোখে জল কেন ছিল তোমার? কারণ আমি জানি আমি আসলে সব হারিয়েছি, তোমাকে, আমাদের সময়টাকে। তুমি কি আবার দূরে যেতে চাও? না, আমি আজও চাই
তুমি আমার পাশে থাকো, কিন্তু কিন্তু কি? আমার বিয়ে ঠিক হয়ে গেছে। তুমি জানো না কতদিন ধরে আমি এটা বলতে পারিনি। আমি বুঝেছিলাম তোমার চোখে সেই না বলা কথাটা স্পষ্ট ছিল। তুমি রাগ করছো? না, আমি শুধু কষ্ট পেয়েছি। তবে কষ্ট তো সেই জায়গায় হয় যেখানে সত্যিকারের ভালোবাসা থাকে। আমি যদি তোমার জীবনে একটু দেরি করে আসতাম তাহলে? তাহলে হয়তো আজকের চাঁদটাও আমাদের নামে হাসতো। কিন্তু এখন আমি শুধু চাই তুমি সুখে থাকো। তুমি তো আমার চেয়েও বেশি ভালোবাসতে শিখেছো। তুমি একজন মানুষ, আর আমি? তুমি আমার প্রথম প্রেম আর শেষ কষ্ট। তুমি কোনোদিন আমায় ভুলে যাবে? না, আমি শুধু অভ্যস্ত হয়ে যাব তোমায় ছাড়া বেঁচে থাকার অভিনয়ে। সব সম্পর্কের শেষটা সুখের হয় না। কিছু সম্পর্কের শেষ হয় চোখের জলে, আর কিছু সম্পর্ক মনে থেকে যায় সারা জীবন। তারা আজ একসাথে নেই, তবুও একে অপরকে হারায়নি। কারণ ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে সম্মান। তাদের গল্পটা শেষ হয়নি, শুধু থেমে গেছে একটা মোড়ে, যেখানে তারা দুজনেই জানে তারা একে অপরকে এখনও ভালোবাসে, তবে দূর থেকে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা চলি মনের গল্প দিয়ে মন জয় করতে। ধন্যবাদ।